वेलकाम बंधुरा अल बांगला नलेज यूट्यूब चैनल पक्ष के सकल दर्शक जाना आंतरिक अभिनंदन और शुभेच्छा। बंधुरा प्रत्येक सप्ताह मत सप्तर जो कर्मसंस्कृति पेपर से ही पेपर प्रकाशित हो बंधुरा देखते सप्ताह कर्मसंस्कृति पेपर दाम मात्र 4 टाका 16 पता संख्यार और देखते सप्ताह कर्मसंस्कृति पेपर 8 फेब्रुआरी 2023 के 14 फेब्रुआरी 2023 पेपर। बंधुरा सप्ताह कर्मसंस्कृति पेपर जस्त चाकर आपडेट खबर प्रकाशित हो समस्त खबर नहीं भिडियो आलोचना करब तई भिडियो शुरू थे शेष पर्यंत देखें और जरा चैनल के प्रथमवार देखो ता अवश्य चैनल के सबसक्राइब कर बेल आइकन अल नोटिफिकेशन बेल्ट अन कर रखते पर समस्त चाकर आपडेट खबर सवार आगे पार्जन। तहले चलो देखे ना जा सप्ताह कर्मसंस्कृति पेपर को नतून चाकर आपडेट खबर प्रकाशित हो। प्रथमे आमरा देखबो कबे राज्य कबे कोन लिखित परीक्षा। प्रथमे देखते पश्चिमबंग पब्लिक सर्विस कमिशन जेखाने बला आछे राज्य सरकार होम एंड हिल अफेयर्स डिपार्टमेंटर अधीनस्थ फरेंसिक साइंस लैबोरेटरी नार्कोटिक्स डिविशन साइंटिफिक असिस्टेंट पदे विज्ञप्ति नम्बर देखते जे नियोग करबे जेखाने बला आछे नियोग स्क्रीनिंग टेस्ट होबे 12 फेब्रुआरी 2023 और इंटरव्यू होबे लैबोरेटरी असिस्टेंट पदे जेखाने विज्ञप्ति नम्बर बला आछे नियोगेर स्क्रीनिंग टेस्ट होबे 12 फेब्रुआरी 2023 और इंटरव्यू होबे 6 मार्च 2023। एखाने वेबसाइट आछे www.https://wbpsc.gov.in वेबसाइटे गिये तोमरा देखे निते पारबे। परवर्ती देखते पश्चिमबंग स्वास्थ्य और परिवार कल्याण समिति जेखाने बला आछे उत्तर दिनाजपुर जिला स्वास्थ्य विभाग डिस्ट्रिक्ट मैनेजर क्वालिटी एश्योरेंस टेक्निकल सुपरवाइजर लैबोरेटरी टेक्नीशियन काउंसिलर डेटा मैनेजर पदे विज्ञप्ति नम्बर बला आछे नियोगे लिखित परीक्षा होबे 12 फेब्रुआरी 2023। योग्य प्रार्थी तालिका प्रकाशित होयेछे वेबसाइटे वेबसाइट होयेछे www.wbhealth.gov.in। परवर्ती एखाने देखते केंद्रे कबे कोन लिखित परीक्षा एखाने बला आछे प्रथम आछे यूनियन पब्लिक सर्विस कमिशन जेखाने 1 नम्बर इंजिनियरिंग सर्विस प्रिलि एक्सामिनेशन 2023 परीक्षा होबे 19 फेब्रुआरि 2023। कल लेटर डाउनलोड करा शुरू होयेछे वेबसाइटे गिये आपनारा करे निते पारबेन। 2 नम्बर आछे इंजिनियरिंग सर्विस प्रिलि एक्सामिनेशन 2023 परीक्षा स्टेज 1 होबे 19 फेब्रुआरि 2023। 3 नम्बर आछे कम्बाइंड जिओ साइंटिस्ट प्रिलि परीक्षार एक्सामिनेशन परीक्षा होबे 19 फेब्रुआरि 2023। कम्बाइंड डिफेंस सर्विस 1 एक्सामिनेशन 2023 परीक्षा 16 एप्रिल 2023। नैशनल डिफेंस एकेडमी एंड नेवल एकेडमी एक्सामिनेशन 1 2023 परीक्षा 16 एप्रिल 2023। এখানে বলা আছে ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইট এখানে কি কিন্তু সমস্ত কিছু দেখে নিতে পারবে। ওয়েবসাইট হচ্ছে ওয়েবসাইট দেখতে পাচ্ছো www.https://upsc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারবে। परवर्ती एखे देखते स्टाफ सिलेक्शन कमिशन जखे स्टेनोग्राफर ग्रेड सी एंड डी एक्सामिनेशन 2022 परीक्षा स्क्रीन टेस्ट है एखे स्केल टेस्ट है 15-16 फेब्रुआरी 2023। 2 नम्बर से जूनियर इंजिनियर सिविल मेकानिकल इलेक्ट्रिकल एंड क्वान्टिटिव सर्विस एंड कन्ट्रैक्ट जखे एक्सामिनेशन 2023 पेपर 2 परीक्षा है 16 फेब्रुआरी 27 फेब्रुआरी 2023 वेबसाइट है ssc.nic.in। परवर्ती एरपर एखाने देखते वेस्ट बेंगल स्वास्थ्य परिवार कल्याण समिति मेदिनीपुर जेखाने स्वास्थ्य विभागे मेडिकल सोशल वार्कर रिक्रुटमेंट नोटिस एखाने नोटिस नम्बर देखते एखाने देखते नियोग होबे कम्प्यूटर टेस्ट होबे 11 फेब्रुआरी 2023। लैबोरेटरी टेक्नीशियन जेखाने विज्ञप्ति नम्बर एखाने देखते एपिडेमियोलॉजिस्ट समस्त किछु किन्तु देवा आछे नियोगेर कम्प्यूटर टेस्ट होबे 12 फेब्रुआरी 2023। ये वेबसाइट तुम्हारा देखे नेबे वेबसाइट आछे www.wbhealth.gov.in। परवर्ती देखते यूनियन पब्लिक सर्विस कमिशन कम्बाइंड जिओ साइंटिस्ट एक्सामिनेशन 2022 परीक्षा निर्वाचित प्रार्थी नम्बर प्रकाशित होयेछे वेबसाइट आछे http://upsc.gov.in। इंडियन आर्मी बेंगल इंजिनियरिंग ग्रुप एंड सेंटर रुड़की अग्निवीर जेनारे ड्यूटी पदे नियोग 15 जानुरी 2023 अनुष्ठित कमन एंट्रेंस एक्सामिनेशन फलाफल प्रकाश होबसाइटे गए देखे नेबे वेबसाइट है https://indianarmy.nic.in। परवर्ती IBPS रिजियनल रूरल बैंक अफिस असिसटैंट अफिसार स्केल 1 अफिसार स्केल 2 अफिसार स्केल 3 पदे निर्वाचित प्रार्थी तालिका प्रकाशित होता है। रिजियनल रूरल बैंक अफिस असिसटैंट अफिसार स्केल 1 अफिसार स्केल 2 अफिसार स्केल 3 नियोगेर रिजार्व लिस्ट प्रकाशित होयेछे वेबसाइट आछे www.ibps.in एखाने गिये तोमरा देखे निते पारबे। तारपर देखबे स्टेट बैंक अफ इंडिया सार्केल बेस्ड अफिसार पदे एड्रेस नम्बर बला आछे नियोगेर अनलाइन परीक्षार फलाफल प्रकाशित होयेछे एई वेबसाइटे गिये पेये जाबे वेबसाइट आछे http://sbi.co.in। परवर्ती इंडियन एग्रिकल्चर रिसार्च इन्स्टिट्यूट असिसटैंट पद 2022 नियोगेर कम्प्यूटर भित्तिक प्रिलि परीक्षार फल प्रकाशित होयेछे विज्ञप्ति नम्बर देवा आछे प्रकाशित होयेछे एई वेबसाइटे गिये तोमरा देखे निते पारबे वेबसाइट आछे www.iarri.res.in एखाने गिये तोमरा विस्तारित देखे निते पारबे।
পরবর্তী খবরগুলো চলুন আমরা এক এক করে দেখে নিই। পরবর্তী খবর দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় সরকারে 1255 অফিসার নিয়োগ হবে, যেখানে বলেছে গ্রাজুয়েট পাস ছেলে মেয়েদের জন্য। এখানে বলেছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সিভিল সার্ভিস এক্সামিনেশন 2023 এবং ইউনিয়ন ফরেস্ট সার্ভিস এক্সামিনেশন 2023 মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রকে 1255 জন অফিসার নিয়োগ করবে, জেনারেল প্রার্থীরা অগ্রাধিকার পাবে। এবার বলেছে ওবিসি প্রতিবন্ধী প্রার্থীরা, এখানে বলেছে যে জেনারেল প্রার্থীরা 6 বার, ওবিসি এবং প্রতিবন্ধী প্রার্থীরা 9 বার, তপশিলী প্রার্থীরা যত খুশি পার উল্লেখিত পরীক্ষায় বসতে পারবে। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 21 ফেব্রুয়ারি 2023 সন্ধ্যা 6টায়। শিক্ষাগত যোগ্যতা সিভিল সার্ভিস পরীক্ষার বেলায় যে কোনো শাখায় গ্রাজুয়েট হতে হবে এবং ফরেস্ট সার্ভিস পরীক্ষার বেলায় অ্যানিম্যাল হাজবেন্ডারি অ্যান্ড ভেটেনারি সায়েন্স, বটানি, কেমিস্ট্রি, জিওলজি, ম্যাথামেটিক্স, ফিজিক্স, সায়েন্স, স্ট্যাটিস্টিক্স, জিওলজি বিষয়ে গ্রাজুয়েট বা এগ্রিকালচার, ফরেস্ট বা ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। এখানে বয়স বলা হয়েছে 1 আগস্ট 2023 হিসেবে 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2 আগস্ট 1991 থেকে। এখানে বলেছে 1 আগস্ট 2002 মধ্যে। এখানে আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে https://http://www.upscionline.nic.in। এখানে গিয়ে কিন্তু তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। খবর দেখতে পাচ্ছ, বর্ডার সিকিউরিটি ফোর্সে 1410 কনস্টেবল, যেখানে মাধ্যমিক পাশেদের জন্য। বলেছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ বর্ডার সিকিউরিটি ফোর্স কনস্টেবল ট্রেডসম্যান পদে 1410 জন নিয়োগ করবে। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত খুব শীঘ্রই হবে। এখানে কিন্তু প্রকাশিত হয়নি এখনও নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে বলেছে যে বয়স হতে 18 থেকে 25 বছরের মধ্যে, তপশিলী সম্প্রদায়ভুক্ত ওবিসি এবং অন্যান্য সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। বেতনক্রম হবে 21,700 থেকে 69,100 টাকা, সঙ্গে অন্যান্য ভাতা এখানে পেয়ে যাবে। এখানে বলেছে পদ কনস্টেবল কুক মাধ্যমিক বা সমতুল পাস এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন প্রদত্ত ন্যাশনাল স্কিল সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এখানে বলেছে যে শূন্য পদ 456, যার মধ্যে বলা হয়েছে মহিলা আছে 24টি, এবং এখানে বলা হয়েছে যে বাকি দেখতে পাচ্ছ পুরুষ আছে 456টি শূন্য পদ এবং মহিলা 24টি। কনস্টেবল ওয়াটার ক্রিয়ার মাধ্যমিক বা সমতুল পাস, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন প্রদত্ত ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন সার্টিফিকেট এখানে থাকতে হবে, এবং শূন্য পদ আছে পুরুষ 280 এবং মহিলা বলা হয়েছে 14টি শূন্য পদ আছে। কনস্টেবল সুইপার মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে দক্ষ হতে হবে। শূন্য পদ পুরুষ 263 এবং মহিলা 14। পরবর্তী 4 কনস্টেবল ওয়াশারম্যান শূন্য পদ মাধ্যমিক, এখানে বলেছে শূন্য পদ বলেছে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে দক্ষ হতে হবে। পুরুষ 125 এবং মহিলা 7টি অসংরক্ষিত আছে। এরপর আছে কনস্টেবল বারবার মানে নাপিত মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, পুরুষ আছে 57 এবং মহিলা আছে 3টি। এরপর আছে কনস্টেবল খোঁজি, যেখানে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, পুরুষ আছে 36টি এবং এখানে বলা আছে মহিলা কিন্তু এখানে নেই। পরবর্তী কনস্টেবল মালি মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, পুরুষ 25টি, মহিলা 1টি, শূন্যপদ আছে। এরপর দেখতে পাচ্ছ যে কনস্টেবল কবলার মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, যেখানে পুরুষ আছে 22টি শূন্যপদ, মহিলা 1টি শূন্যপদ আছে। কনস্টেবল প্লাম্বার মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে এবং সংশ্লিষ্ট বা অনুরূপ ট্রেডে 2 বছরের ITI সার্টিফিকেট কোর্স পাস হতে হবে, এখানে শূন্যপদ আছে পুরুষ 22, মহিলা 1টি। কনস্টেবল পেইন্টার মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, এখানে বলা আছে শূন্যপদ আছে 16, পুরুষ এবং মহিলা আছে 1টি শূন্যপদ। কনস্টেবল টেলর মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, যেখানে পুরুষ আছে 12টি শূন্যপদ এবং মহিলা আছে 1টি শূন্যপদ। কনস্টেবল ইলেকট্রিশিয়ান মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে এবং এখানে শূন্যপদ আছে পুরুষ 12টি। তারপর আছে কনস্টেবল ড্রাফটসম্যান, যেখানে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, যেখানে বলা হয়েছে যে শূন্যপদ দেখতে পাচ্ছ এখানে শূন্যপদ আছে পুরুষ 8টি। কনস্টেবল ওয়েটার, যেখানে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, পুরুষ আছে 5টি। কনস্টেবল পাম্প অপারেটর, যেখানে বলেছে শূন্যপদ আছে পুরুষ 1টি। এইভাবে কিন্তু শূন্যপদগুলো দেওয়া আছে। এখানে বলেছে শারীরিক মাপজব, এখানে বলেছে শারীরিক মাপজব হবে ছেলেদের বেলায় উচ্চতায় কমপক্ষে হতে হবে 165 সেমি, বুকের সাথে 75 থেকে 80 সেমি এবং মেয়েদের বেলায় উচ্চতা হতে হবে 155 সেমি। তপশিল উপজাতি প্রার্থীদের বেলায় ছেলেদের উচ্চতা হতে হবে কমপক্ষে 160 সেমি, মেয়েদের উচ্চতা হতে হবে কমপক্ষে 148 সেমি। উত্তর পূর্ব ভারতের যেখানে পার্বত্য অঞ্চলের বাসিন্দা তাদের ক্ষেত্রে ছেলেদের বেলায় উচ্চতা কমপক্ষে 160 সেমি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা 150 সেমি। এবং এখানে বলা আছে যে যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই আবেদন করতে হবে অনলাইনে, এখানে দরখাস্ত করতে হবে বলছে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে https://recwt.bsf.gov.in। এখানে গিয়ে এই নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, তাই তোমরা এই ওয়েবসাইট দেখে নেবে। এই ওয়েবসাইটে গেলে কিন্তু সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। পরবর্তী খবর দেখতে হচ্ছে আর্মিতে অগ্নিবীর নিয়োগের পদ্ধতি পরিবর্তন হলো, যেখানে বলেছে কেন্দ্রীয় সরকারের
অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগের পদ্ধতির গুরুত্বপেশিকা পরীক্ষা কমন রিক্রুট কমন এন্ট্রান্স এক্সামিনেশন নেওয়া হতো। ভারতীয় সেনাবাহিনীর ওয়েবসাইট www.joinindianarmy.nic.in সদ্য প্রকাশিত নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে প্রথমেই অনলাইনে হবে অভিন্ন প্রবেশিকা পরীক্ষা, পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে শারীরিক সক্ষমতার পরীক্ষা, র্যালি শারীরিক মাপজোপের পরীক্ষা, র্যালি মেডিকেল টেস্ট হবে। এই প্রসঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি চলতি মাসের মধ্যে প্রকাশ করা হবে বলে জানা যাচ্ছে। সরকারি সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে নিয়োগ সংক্রান্ত পদ্ধতি আরও কিছু পরিবর্তন করা হলে তা সবিস্তারে কর্মসংস্কৃতির ব্যাপারে পেয়ে যাবেন, তাই অবশ্যই আপনারা কর্মসংস্কৃতির ব্যাপার দেখবেন। এছাড়াও যে ওয়েবসাইট আছে www.joinindianarmy.nic.in এই ওয়েবসাইটটি আপনারা দেখে নেবেন। পরবর্তী খবর দেখতে পাচ্ছ, রাজ্যের নার্সিং কলেজে 145 ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর, যেখানে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ড ল্যাবরেটরি রিক্রুটমেন্টের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীনস্থ সরকারি নার্সিং কলেজে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর পদে 146 জন নিয়োগ করবে। প্রাথমিকভাবে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীতে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বলছে বয়স হতে হবে 1 জানুয়ারি 2023 হিসেবে 50 বছরের মধ্যে, বেতনক্রম 35,800 টাকা। এখানে বলেছে যারা আবেদন করতে চাইছে তারা বলেছে যে 35,800 থেকে বেতন দেওয়া হবে 92,100 টাকা। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে, এখানে বলেছে অনলাইনে দরখাস্ত করতে হবে 20 ফেব্রুয়ারি 2023 দুপুর 2টার মধ্যে, এবং ওয়েবসাইট আছে www.wbhrb.in এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং এখানে বলেছে যোগ্যতা নার্সিং বিএসসি পাস বা এমএসসি পাস হতে হবে, এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং সার্ভিস বা ওয়েস্ট বেঙ্গল জেনারেল সার্ভিসের অধীনে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা ভাষায় বলা এবং লেখা জানতে হবে। এবং এখানে শূন্যপদ আছে, 146টি শূন্যপদ আছে। বিস্তারিত তথ্যের জন্য তোমরা অবশ্যই ওয়েবসাইট দেখে নেবে। পরবর্তী বলেছে প্রতিরক্ষা মন্ত্রীকে 119 গ্রুপ সি, যেখানে বলছে কেন্দ্রীয় সরকার প্রতিরক্ষা মন্ত্রীর অধীনস্থ কলেজ অফ মিলিটারি ইঞ্জিনিয়ারিং পুনে মাল্টিটাস্কিং স্টাফ এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, ফিটার, জেনারেল মেকানিক, কার্পেন্টার, স্যান্ড মডেলার, কুক, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, অ্যাকাউন্টস, ইনস্ট্রুমেন্ট মেকানিক, সিনিয়র মেকানিক, মেশিন মাইন্ডার, লিথো এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে এখানে কিন্তু নিয়োগ হবে। এখানে বলেছে যে আরও নিয়োগ হবে স্টোর কিপার এবং বলেছে সিভিলিয়ান মোটর ড্রাইভার, এই সমস্ত পদে নিয়োগ হবে। যেখানে বলেছে মাল্টিটাস্কিং স্টাফ, পোস্ট কোড হচ্ছে D3, মাধ্যমিক বা সমতুল পাস, সঙ্গে ITI পাস হতে হবে এবং বেতন দেওয়া হবে বলেছে 18,000 থেকে 56,900 টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে পোস্ট কোড C1, যেখানে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, বেতনক্রম 19,900 থেকে 63,200 টাকা। শূন্যপদ 14টি। লস্কর, যেখানে মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে এবং এখানে বলা হয়েছে বেতন দেওয়া 18,000 থেকে 56,900 টাকা। ফিটার, যেখানে বলা হয়েছে যে পোস্ট কোড হচ্ছে C7, যেখানে বলা হয়েছে শূন্যপদ আছে 6টি, বেতনক্রম 19,900 থেকে 63,200 টাকা। এই সমস্ত জায়গায় তোমরা আবেদন করতে চাও তাহলে অবশ্যই তোমাদের অনলাইনে ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে https://cmepunne.edu.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারবে। পরবর্তী যে খবর সেখানে দেখতে পাচ্ছে রেলকোচ ফ্যাক্টরিতে 550 অ্যাপ্রেন্টিস, যেখানে বলেছে কেন্দ্রীয় রেলমন্ত্রকের অধীনস্থ সংস্থা রেলকোচ ফ্যাক্টরি কাপুরথালা ফিটার ওয়েল্ডার GNE মেশিনিস্ট পেইন্টার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান এসি অ্যান্ড রেফ্রিজারেশন মেকানিক ট্রেডে 550 জন অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে 4 মার্চ 2023-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলেছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে ITI অর্থাৎ NCBT বা SCBT অনুমোদিত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 31 মার্চ 2023 হিসেবে 15 থেকে 24 বছরের মধ্যে। OBCরা 3 বছর, তপশিলি সম্প্রদায়েরা 5 বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পেয়ে যাবেন। আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে www.rcf.indianrailways.gov.in এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। এখানে প্রার্থী বাছাই হবে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। অতিরিক্ত তথ্যের জন্য তোমরা ওয়েবসাইট দেখে নেবে। ওয়েবসাইট হচ্ছে www.rcf.indianrailways.gov.in। পরবর্তী দেখতে পাচ্ছ নেভিতে 248 স্টেটসম্যান, যেখানে বলেছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রীর অধীনস্থ ভারতীয় নৌবাহিনী 248 জন ট্রেডসম্যান স্কিল নিয়োগ করবে। বয়স হবে 18 থেকে 25 বছরের মধ্যে। OBCরা 3 বছর, তপশিলি সম্প্রদায় প্রার্থীরা 5 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় এখানে পেয়ে। এখানে যদি তোমরা আবেদন করতে চাও তাহলে তোমাদের অবশ্যই আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটে তোমরা অবশ্যই দেখে নেবে। ওয়েবসাইট হচ্ছে
joinindianavy.gov.in এই ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারবে। ওয়েবসাইট আছে www.joinindiannavy.gov.in, এখানে গিয়ে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারবে। পরবর্তী দেখতে পাচ্ছ 405 মাইনিং সিরদার এবং ডেপুটি সার্ভেয়ার, যেখানে কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা সাউথ ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড, মাইনিং সিরদার টেকনিক্যাল অ্যান্ড সুপারভাইজার গ্রেড সি এবং ডেপুটি সার্ভেয়ার টেকনিক্যাল অ্যান্ড সুপারভাইজার গ্রেড সি পদে 405 জনকে নিয়োগ করবে, যেখানে বয়স হতে হবে 30 জানুয়ারি 2023 হিসেবে 18 থেকে 30 বছরের মধ্যে, তপশিলী সম্প্রদায় প্রার্থীরা 5 বছর, ওবিসি সম্প্রদায় ভুক্তরা 3 বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এখানে বলেছে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে তোমাদের অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনে। ওয়েবসাইট হচ্ছে www.secl.cil.in, এই ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। পরবর্তী এখানে দেখতে পাচ্ছ যে বিএসএফে 26 ভেটেরিনারি স্টাফ, যেখানে বলেছে কেন্দ্রীয় সরকারে, যেখানে বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অধীনস্থ বর্ডার সিকিউরিটি ফোর্স হেড কনস্টেবল, ভেটেরিনারি এবং কনস্টেবল কেনেলম্যান পদে 26 জনকে নিয়োগ করবে এবং এখানে 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। যারা যারা আবেদন করতে চাইছে তারা অবশ্যই বিএসএফের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট দেখে নেবে। পরবর্তী দেখতে পাচ্ছ কলেজে বলা হয়েছে যে কলেজ, সেখানে বলেছে 54 জন অশিক্ষক কর্মী নিয়োগ হবে, যেখানে দিল্লি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হবে। তাই যারা যারা আবেদন করতে চাইছে তারা কিন্তু অবশ্যই বা দেখতে চাইছে তারা অবশ্যই ওয়েবসাইট দেখে নেবে। ওয়েবসাইটে গিয়ে, দিল্লি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। এরপর দেখবো যে দার্জিলিং জেলায় বলা হয়েছে 129 স্বাস্থ্যকর্মী নিয়োগ হবে, যেখানে বলা হয়েছে দার্জিলিং জেলায় স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য দপ্তরের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট স্টাফ নার্স মেডিকেল অফিসার পদে 129 জনকে নেবে, যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। যেখানে বলা হয়েছে 23 থেকে 24 ফেব্রুয়ারি 2023 ইন্টারভিউ হবে। যারা যারা এই এখানে আবেদন করতে চাইছে বা ইন্টারভিউ দিতে চাইছো তাদের অবশ্যই ওয়েবসাইট দেখে নেবে, ওয়েবসাইটের ঠিকানা পেয়ে যাবে। ওয়েবসাইট আছে www.wbhealth.gov.in, এখানে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারবে। বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্কৃতি পেপার। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবে এবং ভিডিওকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। থ্যাংক ইউ।